ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজি বাগেরহাট। ওয়াটার অ্যালার্ম সিস্টেম, পানির পরিমাপ নির্ণয় এবং অটোমেটিক অ্যালার্ম সিস্টেমের ব্যবস্থা। ট্যাঙ্কিতে কি পরিমাণ পানি আছে তা পরিমাপ করা এবং পানির উচ্চ স্তর ও নিম্ন স্তরের অবস্থা জানা যাবে। আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদ গাজী। আমরা এই প্রজেক্টটা 3 জনে তৈরি করছি। আমার প্রতিষ্ঠান হচ্ছে ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি বাগেরহাট। আমার প্রজেক্টের নাম হচ্ছে ওয়াটার অ্যালার্ম সিস্টেম। এটা হচ্ছে অটোমেটিক মোটরের মাধ্যমে চলবে এবং হচ্ছে বন্ধ হবে। যখন ট্যাঙ্কিতে হচ্ছে পানি ফুল হবে তখন অ্যালার্ম বাজবে এবং যখন পানি থাকবে না তখনও অ্যালার্ম বাজবে। আর হচ্ছে পানিতে ট্যাঙ্কিতে কী পরিমাণ পানি আছে সেটা ইন্ডিকেট করবে। আর হচ্ছে যখন পানি থাকবে না তখন মোটরটা অটোমেটিক চালু হবে, আর যখন পানি ভরে যাবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমরা জানি যে খুলনা ওয়াসা একটা তথ্য মতে যে আগে বাগেরহাট খুলনা জেলায় বা বিভাগে 125 থেকে 30 ফুট গভীরতায় মিষ্টি পানি পাওয়া যেত, কিন্তু এখন সেটা 130 থেকে 35 ফিট এমনটা বৃদ্ধি পাইছে। এটার মূল কারণ হচ্ছে আমরা দিন দিন মিষ্টি পানি অপচয় করছি, আর হচ্ছে মিষ্টি পানি অপচয়ের কারণে এটা মৃদু পানির গভীরতা দিন দিন কমতেছে। এই পরিপ্রেক্ষিতে আমরা এই প্রজেক্টটা আমাদের সময়, পানির অপচয় এবং হচ্ছে বিদ্যুতের অপচয় 3টাই রোধ করবে।